গ্রি হট অ্যান্ড কুল এয়ার কন্ডিশনার। এটাতে রয়েছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে রয়েছে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এসিটা শীতের দিনে দেবে গরম বাতাস এবং গরমের দিনে খুবই ঠান্ডা বাতাস এবং দ্রুত ঠান্ডা হবে এবং শীতের দিনেও খুব দ্রুত গরম হবে। এর জন্য রুম হিটারের চেয়ে এসিতে এসিতে গরম হলে সেটাতে বিদ্যুৎ খরচ অনেক কম। রুম হিটারের বিদ্যুৎ খরচ অনেক বেশি হয়, আর এসিতে যদি রুম হিট করা যায় সেক্ষেত্রে কারেন্ট খরচ যেমন কম হয়, রুমটাও সুন্দর হয়।